হাওড়ার পাইকারি মাছ বাজারে নৃশংস খুনের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে হাওড়ার গোলাবাড়ি থানা এলাকায়। খবর, ছোটন রায় নামে এই মালবাহককে খুন করেছে তারই পরিচিত সুরেন্দ্র সিং নামে আরেক মালবাহক। পুরনো শত্রুতার জেরেই এই খুন বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। সোমবার স্টলের মালিক সুনীল শীল এসে ফ্রিজ খুলতেই ওই মৃতদেহ দেখতে পান। খবর দেওয়া হয় গোলাবাড়ি থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে। জানা গিয়েছে, কালীপুজোর দিন রাতে ওই স্টলে বসেই মদ্যপান করছিল কয়েকজন মালবাহক। এরপরই ছোটন রায়ের মাথায় ভারী কোনো বস্তুর আঘাত করে তাকে খুন করা হয়। ঘটনাস্থলে এসে বাজারের প্রত্যেকেই জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। তখনও সেখানে উপস্থিত ছিল মূল অভিযুক্ত সুরেন্দ্র সিং। তাকেও জিজ্ঞাসাবাদ করলে তার কথায় অসঙ্গতি লক্ষ্য করে পুলিশ। এরপরে সুরেন্দ্র সিংকে আটক করে ফের জেরা শুরু করে পুলিশ। জেরায় খুনের কথা স্বীকার করেছে অভিযুক্ত। পাশাপাশি জানা গিয়েছে, ঘটনার সঙ্গে আরো দুজন জড়িত রয়েছে। তারা প্রত্যেকেই বিহারের বাসিন্দা। ওই দুই ব্যক্তির খোঁজ চালানো হচ্ছে। কলকাতা রাজ্য দেশ সেরা খবর সবচেয়ে আগে দেখতে সাবস্ক্রাইব করুন এস নিউজ। গ্রাম থেকে শহর, নিউজ অ্যান্ড মাচ মোর।